কি করে দেখি, মুখে চুমু, আরে মুখের ভিতর নিয়ে নিছে। ওকে, অনেক কিউট, অনেক সুন্দর, অনেক আদর করে। চুমু আর একটা হয়ে যাক, আরেকটা, খুশি। ঠিক আছে, সাথে সাথে লড়াই। কে পারে দেখি কি অবস্থা বানাইছে সাপকে। মারের স্টাইলই তো আলাদা, বক্সিং সিস্টেমে মারতেছে, হাত দিও না মার হবে। অনেক ব্যথা পাইছে। জিহ্বাটা দেখি, অনেক সুন্দর। ব্যথা পাইতেছে কিউটি। মায়ের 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 আবার মায়ের মায়ের, অনেক চালাক বিড়ালটা। কোপ ধরে কি মনে করছো? মার দিয়ে দিছে, গায়ে বৃষ্টি ফেলাইল। কি মনে করছো এটা? এটা আমার লোম। আয় রে, বসছে সোফা মনে করিয়া। এইবার দিছে মায়ের উপরে, বস্তা মনে করে উপরে উঠছিল।